হাল ছিল না মাঝি। সঞ্জীব চন্দ্র চট্টোপাধ্যায়। প্রেম আর বেল একই স্বভাবের, সময় হলে পড়বে। প্রেম কি যাচিলে মেলে, আপনি উদয় হয় শুভযোগ পেলে। এ সেই অর্ধকুঞ্জ কোন কুম্ভের মতো, গ্রহে গ্রহে যোগ হবে তবেই হবে। আমিই সেই পিয়ন, কোটের পিয়াদা, সমন আমি ধরাবই, চিঠি আমি গুজবই। যখন বাড়ি ফিরছে তখন হবে না, ধোলাইয়ের ভয় আছে। যখন পাড়া ছেড়ে যাচ্ছে তখন পেছন পেছন যেতে হবে, বেপাড়ায় গিয়ে নির্জনে কুটস। এবার সুযোগ এসে গেল, সে চলেছে, আমি চলেছি। মাঝে হাতকুড়ির ব্যবধান, বেশ যাচ্ছিল। হঠাৎ ঘুরে গেল, আবার বাড়িমুখ। আমার পাশ দিয়ে হনহন করে হেঁটে বাড়ির দিকে চলল। কিছু ভুলে টুলে গেছে হয়তো। এরকম গোলমেলে মেয়ে ছেলে আমি লাইফে দেখিনি। এসব মেয়ে ছেলে সংসার করবে কি করে, যার কোনো মতিরই স্থির নেই। আমিও যদি হঠাৎ ফিরি তাহলে লোকে সন্দেহ করতে পারে। তাই অকারণে বেশ কিছু দূর সামনে হেঁটে গেলাম। প্রেমের ভিত আর বাড়ির ভিত একই জাতের ব্যাপার, খেটে খুঁটে তৈরি করতে হয়, রোদে পুড়ে জলে ভিজে বেকার একটা চক্কর মেরে। আমি ফিরে এলাম গুপিদার দোকানে। গুপিদার কচুরির দোকান। গুপিদা বললে, কি হলো, তুমি গেলে ওদিকে, ও এলো এদিকে, ধেরিয়েছ নিশ্চয়, কেসটা কি? বললাম, কেস আবার কি, নেজে খেলছে মহাধরিবাজ। আগেই বলেছিলাম, মেয়ে ছেলে কি সিজ রে বাবা। শোনো বসন্ত, তুমি একটা কাজ করো। ছোটবেলা থেকে শুনে আসছি বীরভোগ্যা বসুন্ধরা, বসুন্ধরা মানে মেয়ে। তুমি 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 বীর হও। বীর হও? বীর হব কি করে? যুদ্ধ করব? আরে শোনো না, আমাদের পাড়ায় একটা গুতুন্তে ষাঁড় আছে, জানো তো? ওই ষাঁড়টার পিঠে চেপে বসে তুমি পাড়া প্রদক্ষিণ করো, প্রমাণ করো যে তুমি বীর। তোমার খুব নাম হবে, সেই নামে নামে তোমার কাছে এসে যাবে। আমি জানি এরকম রসিকতা আমাকে অনেক সহ্য করতে হবে। গুপিদা বললে, বসন্ত, আর একটা কাজ তুমি করতে পারো। তুমি এখন বেশ কিছুদিন শিবের মাথায় জল ঢালো। মেয়েরা যদি জল ঢেলে বর পায়, তুমিও বউ পাবে। কিন্তু বউ পেলে খাওয়াবে কি? রোজগার পাতি তো কিছু নেই। লোকটার মাথায় কিচ্ছু নেই, সব গুলিয়ে ফেলেছে। প্রেম আর বিয়ে সব গুলিয়ে ফেলেছে একেবারে। সারা জীবন টাকে বসে পয়সা আর পয়সা আর ঢামার মতো একটা ভুঁড়ি। না পড়েছে কবিতা, না পড়েছে উপন্যাস। আরে প্রেম, খুক খুক, কাশি, রক্ত, সমাধি, আধুনিক গান। তোমার সমাধি ফুলে ফুলে ঢাকা। প্রেম বলে নাই, তুমি নাই। প্রেমিক মরলে চিতায় পোড়ানো হয় না, সমাধি দেওয়া হয়। আর তার পাশে থাকে শিউলি, বকুল। গুপি বেটা যদি রবীন্দ্রনাথের গানটাও একটু মন দিয়ে শুনতো তাহলে অনেক কিছু বুঝতে পারত। আরে পড়তে হবে না, শুধু কানটা গানের দিকে রাখা। এ গানটা প্রায়ই হয়। আমি জেনে শুনে বিষ করেছি পান। গানটা আমার একটু একটু আসে। জানালা খুললে যেমন উনুনের ধোঁয়া আসে, অটোমেটিক আসে। বেশ ধরেছিলাম, জেনে শুনে বিষ করেছি পান। গলা পরিষ্কার, সুরটাও বেশ লেগেছিল। গোপী পাঠা বলল, এ তো আত্মহত্যার কেস। বুঝে গেলাম গোপী যে লেভেলের, তাতে ওর বাবারও ক্ষমতা হবে না এ গানের মানে বোঝার। আরে প্রেম একটা কত বড় কাজ, কি দহন জ্বালা। গুপির একটাই জ্বালা, ধারের পয়সা আদায়ের জ্বালা।
পাওনাদারের কাছে তলব করার জ্বালা, একেবারে কোর্স ম্যাটেরিয়াল। কি আর করি, নিজেই আপন মনে গাইতে লাগলাম। প্রাণের আশা ছেড়ে সোপেছি প্রাণ, যতই দেখি তারে ততই দহি, আপন মনোজ্বালা নীরবে সহি, তবু পারিনে দূরে যেতে মরিতে আসি, লইগো বুক পেতে অনল বান। রবীন্দ্রনাথ ইজ রবীন্দ্রনাথ। কি বোধ, কি পারসেপশন, কনসেপশন, রিয়ালাইজেশন সকলের মনে ঢুকে বসে আছে ঈশ্বরের মতো। এ গান তো আমার জন্যই লেখা। প্রেমের একটা ব্যাপার লক্ষ্য করেছি, শরীরটাকে করে দেয় জলের ট্যাঙ্ক। কথায় কথায় জল এসে যায় চোখে, লঙ্কা চিবুলে নাকের জল, প্রেমে পড়লে চোখের জল, আর সংসারে ঢুকলে চোখের জল নাকের জল দুটোই।